সময় বিকেল ৪টা ১৯৪৩-এর ২০শে ফেব্রুয়ারি। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির ২০০ মাইল দক্ষিণে আর মেক্সিকোর দ্বিতীয় বৃহত্তম শহর মিচোয়াকান প্রদেশের উরুয়াপানের কাছেই ছোট্ট একটা গ্রাম পেরিকুটিন। সেই গ্রামের কৃষক ডিওনিসিও পুলিডো তার ক্ষেতে ভুট্টা চাষের জন্য জমির মাটি তৈরি করছিলেন। এমন সময় হঠাৎ করেই বাজ পড়বার মতো করে একটা জোরালো শব্দ হয়, যদিও আকাশ ছিল মেঘশূন্য। জমিতে একটা বড় ফাটল দেখতে পান, সাথে মৃদু ভূকম্পন। এই ফাটল থেকে জন্ম নেয় নতুন আগ্নেয়গিরি পেরিকুটিন, যার লাভা উদ্গীরণের স্থায়িত্ব ছিল টানা ৯ বছর, ১৯৫২-র ফেব্রুয়ারি অবধি। সুপ্রিয় দর্শক, আদ্যপান্তর এই পর্বে আমরা জানব পেরিকুটিন নামের বিস্ময়কর এক আগ্নেয়গিরির কথা। আধুনিককালে পেরিকুটিন আগ্নেয়গিরি হল পৃথিবীর একমাত্র আগ্নেয়গিরি যার জন্ম থেকে মৃত্যু অবধি ভূতত্ত্ববিদ এবং বৈজ্ঞানিক মহল প্রত্যক্ষ করেছেন। এই সংক্রান্ত বিজ্ঞান এবং সংশ্লিষ্ট বৈজ্ঞানিক গবেষণা সমৃদ্ধ হয়েছে বৈকি। আর তাই পৃথিবীর সর্বকনিষ্ঠ আর নবীন এই আগ্নেয়গিরিকে ৭টি প্রাকৃতিক বিষয়ের মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। পেরিকুটিন আর সান হুয়ান গ্রাম দুটি আগ্নেয় লাভার স্রোত আর লাভার ছায়ের মিশ্রণে তৈরি পাইরোক্লাস্টিক স্তরের নিচে চাপা পড়ে যায়। সান হুয়ান গ্রামের একটা গির্জার ভগ্নাবশেষ ছাড়া পুরনো বসতির কোনো কিছুই দাঁড়িয়ে নেই। আগুনে লাভার স্রোত শতাধিক ঘরবাড়ি সহ গ্রাম দুটিকে ঢেকে দেয়, যার স্রোত বেয়ে চলে আশপাশের ২৫ কিলোমিটার পর্যন্ত এলাকা। একরকম পুরো জনপদের কবর রচিত হয়। আর আগ্নেয়গিরি থেকে তৈরি হওয়া ভলকানিক অ্যাশ বা ছাই বাতাসে ভেসে পৌঁছে যায় মেক্সিকো সিটি অবধি। ফলশ্রুতিতে আশপাশের বিস্তৃত চাষের জমি ও বনভূমি পরিণত হয় নিষ্ফলা বিরান ভূমিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলমান সত্ত্বেও পেরিকুটিনের উদ্গীরণ সারা বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছিল। লাইভ সহ শীর্ষস্থানীয় সংবাদপত্র এবং ম্যাগাজিনের সাংবাদিকরা গল্পটি কভার করতে ছুটে গিয়েছিলেন। অগ্ন্যুৎপাতের পরবর্তী বছরগুলোতে এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় যাত্রীদের আগ্নেয়গিরিটিকে নির্দেশ করা একটি অলিখিত নিয়মে পরিণত হয়েছিল বিমান চালকদের জন্য। শুধু তাই নয়, ১৯৪৭ সালে মুক্তি পাওয়া একটি হলিউড মুভি ক্যাপ্টেন ফ্রম ক্যাস্টাইলের চিত্রায়ন এখানেই হয়েছিল। অগ্ন্যুৎপাত হওয়া আগ্নেয়গিরিটিকে পটভূমি হিসেবে ব্যবহার করে, যেখানে স্থানীয়রা ছবির এক্সট্রা হিসেবে নিয়োগ পেয়েছিলেন। প্যারিকুটিনের অগ্ন্যুৎপাতটি মেক্সিকান শিল্পীদের একটি প্রজন্মকে তাদের কাজে এটিকে চিত্রিত করতে বা তুলে আনতে অনুপ্রাণিত করেছিল, যার মধ্যে ডক্টর অ্যাটল, দিয়েগো রিভেরা, ডেভিড আলফারো সিকিয়েরোস, আলফ্রেডো জালস এবং পাবলো হিগিন্স অন্তর্ভুক্ত আছেন। আগ্নেয়গিরির গোত্রবিচারে প্যারিকুটিন একটি সিন্টারকোন ভলকেনো গোত্রীয় আগ্নেয়গিরি, অর্থাৎ ভূগর্ভস্থ স্তরের একটি উৎস থেকে জ্বলন্ত আগুনে লাভার উদ্গীরণ শুরু হয়। লাভার ঊর্ধ্বমুখী বিস্ফোরণের মুখকে ঘিরে তৈরি হয় পাইরোক্লাস্টিকের গোলাকার বা ডিম্বাকৃতি জ্বালামুখ। প্রথম সপ্তাহে জ্বালামুখের উচ্চতা বেড়ে দাঁড়ায় ৪৫০ ফুটে, যা ২ মাসের মধ্যে গিয়ে দাঁড়ায় ১০০০ ফুট উচ্চতায়। ১৯৫২ সালের ফেব্রুয়ারিতে শেষবারের মতো লাভা উদ্গীরণের পর এই উচ্চতা গিয়ে দাঁড়ায় ১৪৭৬ ফুট বা ৪৫০ মিটারে। সমুদ্রপৃষ্ঠ থেকে যা দাঁড়ায় ৯২১০ ফুট বা ২৮৮০ মিটার উচ্চতায়। প্রথম রাতে লাভার উদ্গীরণের সময়ে একজন পর্যবেক্ষক সেলেদিনিয়া গুতেরেজের ভাষ্য অনুযায়ী, যখন রাত্রি হল আমরা শুনতে পেলাম সমুদ্রের গর্জনের মতো শব্দ। অন্ধকার আকাশ জুড়ে আগুনের লালচে শিখা ছড়িয়ে পড়েছিল। কিছু ছিল ৮০০ মিটার কিংবা তার চেয়েও বেশি উচ্চতায়। সেগুলো যেন সোনালি গাঁদা ফুলের মতোই ফেটে পড়ছিল এবং আতশবাজি বৃষ্টির মতো মাটিতে আছড়ে পড়ছিল। আগ্নেয়গিরিটি ট্রান্স মেক্সিকান ভলকানিক বেল্টের উপর অবস্থিত, যা মধ্য মেক্সিকোর পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত ৯০০ কিলোমিটার বা ৫৬০ মাইল জুড়ে বিস্তৃত। এর মধ্যে আছে সিয়েরা নেভাদা পর্বতমালা, যেখানে বেশ কিছু আগ্নেয়গিরির মৃত জ্বালামুখ সহ আগ্নেয় শিলার লাভার ছাই দিয়ে তৈরি অসংখ্য সিন্টার কোন এবং কিছু ঘুমন্ত ভলকানিক ভেন্টও রয়েছে। স্থানীয় অধিবাসীদের ভাষ্য অনুযায়ী পেরিকুটিন গ্রামে পুলিডোর ক্ষেতের এই ঘটনার কয়েক সপ্তাহ আগে থেকেই সেখানে বাজ পড়বার মতো শব্দ হচ্ছিল, যেখানে আকাশ ছিল পুরোপুরি মেঘমুক্ত। এই আওয়াজগুলো ম্যাগমার গতিবিধির কারণে সৃষ্ট ভূমিকম্পের সাথে সম্পর্কিত। পরবর্তীতে একটি সমীক্ষা থেকে জানা যায় যে আগ্নেয়গিরির উদ্গীরণ শুরুর অন্তত ৫ সপ্তাহ আগে থেকে সর্বোচ্চ ৩.২ মাত্রার অন্তত ২১টি ভূমিকম্প নথিভুক্ত হয়েছিল। তবে স্থানীয় সংবাদপত্রের সূত্রে বলা হয়, ১ সপ্তাহ আগে দৈনিক ২৫ থেকে ৩০ বার ভূকম্পন হয়েছে, যেখানে
পুলিডোর ক্ষেতে ঘটে যাওয়া ঘটনার একদিন আগে এই সংখ্যাটি ছিল ৩ শতাধিক। ৯ বছরের জীবনচক্রের নবীন এই আগ্নেয়গিরি 4টি ধাপে বা অধ্যায়ে বিস্তৃত। প্রথম ধাপ কুইটজোচোর ব্যাপ্তি ছিল 1943-এর 22 ফেব্রুয়ারি থেকে 18 অক্টোবর। কুইওসুর উপত্যকায় যে ফাটলগুলি তৈরি হয়েছিল তাতে প্রাথমিক সিন্ডার কোনটি তৈরি হয়। এ সময়ে অগ্নুৎপাতকালে উপরে নিক্ষিপ্ত উপাদানগুলোর বেশিরভাগই ছিল ওয়ালনাট আকৃতির নুড়ি পাথর, যার ব্যাস 2 থেকে 64 মিলিমিটার পর্যন্ত। মার্চ মাসে অগ্নুৎপাত আরও শক্তিশালী হয়ে ওঠে। 4 মাসে জ্বালামুখের উচ্চতা পৌঁছে 200 মিটার এবং 8 মাসে গিয়ে দাঁড়ায় 365 মিটারে। 12 জুন তারিখে আগ্নেয় লাভার স্রোত পেরিকুটিন গ্রামের দিকে ধেয়ে যায়। পরের দিন পেরিকুটিন গ্রামটি মনুষ্য বসতি শূন্য হয়ে পড়ে। দ্বিতীয় ধাপ স্যাপিচির ব্যাপ্তি 18 অক্টোবর 1943 থেকে 1944-এর 8 জানুয়ারি অবধি। এ সময়ে জ্বালামুখের উত্তর দিকের এক প্রান্তে ফাটল বা ভলকানিক ভেন্ট তৈরি হয়, যা থেকে লাভার স্রোত ধেয়ে যায় সান হুয়ান গ্রামের দিকে। ফলশ্রুতিতে সান হুয়ান গ্রামটিও জনশূন্য হয়ে পড়ে। আগস্ট নাগাদ পুরো গ্রামটি আগ্নেয় শিলা আর ছাইয়ের পাইরোক্লাস্টিক স্তরের নিচে চাপা পড়ে যায়। জেগে থাকে গ্রামের গির্জার ভগ্নাবশেষের কিছু অংশ। উপত্যকা পৃষ্ঠ থেকে আগ্নেয়গিরির জ্বালামুখের উচ্চতা বেড়ে দাঁড়ায় 330 মিটারে। প্রথম 2 ধাপে লাভা স্রোতের ধীর গতি থাকবার কারণে স্থানীয় অধিবাসীরা স্থানান্তর হতে পেরেছিল নিরাপদে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যদিও গবেষণা মতে এই 2 ধাপেই প্যারিকুটিন আগ্নেয়গিরির উৎকীর্ণ হওয়া আগ্নেয়শিলা, আগ্নেয় ছাই ও লাভার শতকরা 90 ভাগই নির্গত হয়েছিল। তৃতীয় ধাপের ব্যাপ্তি 8 জানুয়ারি 1944 থেকে 12 জানুয়ারি 1945 অবধি। এই ধাপে জ্বালামুখের দক্ষিণ দিকে অনেকগুলো ফাটল দেখা দেয়। এই সময়টিতে লাভার স্রোত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে বিস্তৃত হয়। পরবর্তী 7 বছরে অর্থাৎ শেষ ধাপে পেরিকুটিন আগ্নেয়গিরিটি স্তিমিত হতে শুরু করে। লাভার উদ্গীরণ হতে থাকে অনিয়মিত, অনেকটা থেমে থেমে। সেলেদোনিয়া গোতেরেজ নামে একজন পর্যবেক্ষণকারী ছাড়া আগ্নেয়গিরিটিকে ঘিরে গবেষণারত ভূতত্ত্ববিদদের মূল দলটি ছেড়ে যায় পেরিকুটিন। পেরিকুটিনের শেষ উদ্গীরণটি হয় 1952-এর জানুয়ারি ও ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে, যখন নির্গত ধোঁয়ার বিস্তৃতি ছিল 3 কিলোমিটার। প্রকৃতির এক বিচিত্র বিষয় পেরিকুটিন আজ প্রাণহীন বৃক্ষের মতো নির্বাক নিথর হয়ে দাঁড়িয়ে আছে নীল আকাশের পটভূমিতে। পেরিকুটিন আজ মৃত, লোকালয় এখন বিরান। শেষবারের মতো তার বাড়ি ছাড়ার আগে চাষি ডায়োনিসিও পুলিডো চাষের জমিতে একটি স্মৃতিচিহ্ন রেখে এসেছিলেন, যেখানে স্প্যানিশ ভাষায় লেখা ছিল, এই আগ্নেয়গিরিটির মালিকানা ও পরিচালনায় আছে ডিওনিসিও পুলিডো।